কেউ কেউ ভালোবেসেছে আমাকে, কেউ কেউ আবার মানে অনেক সময় মানে মানে যাতে না বিজনেসটা করতে পারি সেই রকম হয়েছে। কেউ যদি অন্য জায়গা থেকে এসে যে চায়না প্যালেস স্টুডিওটা কোথায়, অন্য জায়গায় দেখিয়ে দিয়েছে গঙ্গার ধারে। এরকম এরকমও হয়েছে। একদম দিল্লি থেকে এসছে একজন, তাই সে বলেছে আমার খুব দরকার, মেয়েটার সঙ্গে একটু কথা ছিল, কোথায় বলে দিন। তা দেখায়নি, সে অন্য জায়গায় চলে গেছে। ওনার উল্টো ডাঙায় একজন মানে রিলেটিভ ছিল, ওনার কাছে গিয়ে আমার মানে ঠিকানাটা পেয়েছে, আমাকে ফোন করে আমার সঙ্গে কথা বলে। তা তাদের পরিচয়টা কুমারটুলির কি হয়েছে যে প্রথম দিকে যে একটা মেয়ে স্টুডিওটা চালাচ্ছে, যে পরিশ্রম করছে, যে এই রকম করছে, আমার তো কোনো বদনাম না, কুমারটুলির বদনাম।